গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের আবার নতুন আর একটি ব্লগ শুরু করে দিলাম। আর এখন বাজে হচ্ছে 7টা, আর আজকে শনিবার। এই সময় থেকেই আজকের ব্লগটা শুরু করে দিলাম। আর কালকে গোটা রাত ভোর ধরে বৃষ্টি হয়েছে। এই যে দেখুন, দেখে বোঝাই যাচ্ছে টিনগুলো ভেজা আর গাছের ডাল ঠাল পড়ে আছে। আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু ঘুম থেকে আমি উঠেছি অনেকটাই সকালে, ছেলে স্কুলে গেল, তারপরে এই যে ব্লগটা শুরু করলাম। আর এই যে বন্ধুরা, এখন কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এই যে প্রথমেই আমি ঠাকুরের জায়গা পরিষ্কার করে ঠাকুরের বাসনটা ধুয়ে আনলাম। আমার বাসি জামা কাপড় ছাড়া হয়ে গিয়েছে, এই জন্য ঠাকুরের কাজটা করে নিচ্ছি। আর এই যে ঠাকুর এখনও ঘুমোচ্ছে। আর এখানে আমি কাপড় কিছু ভিজিয়ে দিলাম, একবারে স্নান টান সেরে নিয়ে তারপরে ঠাকুর উঠাবো আর কি। সমস্ত কাজকর্ম করে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করব। আর এই যে এখানে আমার কাপড় ধোয়া হয়ে গিয়েছে, কিন্তু কাপড়গুলো মেলতে পারলাম না যেহেতু বৃষ্টি হচ্ছে আর কি। তো ভাবলাম কাপড়গুলো থাক ওইভাবে বালতিতে, আমি সকালে চা খাওয়ার বাসনগুলো ধুয়ে ফেলি। তো সকালে উঠে ছেলে স্কুল যখন যায় আর কি, স্কুল যাওয়ার আগে ওর খাওয়ার করতে করতে আমাদের চাটাও করে নিয়েছিলাম, যার ফলে আমাদের চাটা খাওয়া হয়ে গিয়েছে। এখন শুধু ঘরের কাজকর্মগুলো বাকি, আর আমার স্নান পুজো বাকি, তারপরে বড় কাজ হচ্ছে রান্না, সেটা বাকি। তো বন্ধুরা, চায়ের বাসন ধুয়ে আমি এখন সোজা চলে এসেছি ঘর মুছতে। আর ঘরটা ঝাঁট দেওয়া আমার আগেই হয়ে গিয়েছিল, ছেলে যখন স্কুলে যায় তার আগেই আমি ঘরটা ঝাঁট দিয়ে দিই। বাসি ঘর যখন ঝাঁট দিই একবারে ভালো করে ঝাঁট দিই, তারপরে ও যাওয়ার পর ঘরটা মুছি আর কি। তখন মানে ও যাওয়ার আগে ঘরটা মুছে ওঠা সম্ভব হয় না, পরেই আর কি ধীরে সুস্থে আমি ঘরটা মুছি। তারপরে তো আবার ঝাঁট দিতেই লাগে। আর এই যে দেখুন আকাশের কি অবস্থা, কালো হয়ে এসেছে। আরও অবস্থা খারাপ ছিল, এখন একটু পরিষ্কার হয়েছে আর বৃষ্টিটা এখন একটু থেমেছে। আর এই কারণে আমি ফট করে কাপড়গুলো মেলে দিলাম, ভাবলাম বাতাসে যেটুকু শুকোয় শুকোক, তারপরে ঘরে মেলে দিব আর কি। এই জন্যই ছাদে আসলাম। গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আড্ডা উইথ রূপালি। তো আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালোই আছি এবং সুস্থ আছি। আর এতক্ষণ পর সামনে আসলাম, যদিও সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিয়েছিলাম। আর আজকে না সকাল থেকে খুব মানে একটা বৃষ্টি বৃষ্টি ভাবও ছিল, তারপরে বৃষ্টি এসেও ছিল, বেশ জোরেই বৃষ্টি এসেছিল। কিন্তু এই কাপড় কেচে ফেলেছি আগেই, তো কাপড়গুলো মেলতে পারিনি। তো এখন একটু আকাশটা পরিষ্কার হওয়াতে এখন এই কাপড়গুলো এখন মেলতে আসলাম। আর জানি না কতক্ষণ থাকবে, যদিও আকাশে এখনও অল্প অল্প মেঘ আছে, বৃষ্টি আবার আসতে পারে, আবার কড়া রোদও উঠে যেতে পারে, কিছু বলা যায় না ওয়েদারের কথা। তো এখন বাজে হচ্ছে 11:30, এই কারণেই একটু মর্নিং বলতে পারলাম। আর একটু পরে 12টা বেজে যাবে। আর পুজো টুজো দিয়ে উঠে সকালের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে। আজকে ব্রেকফাস্ট আর কিছু তৈরি করিনি, চিড়ামুড়ি আমঠাম এগুলো দিয়েই খাওয়া হয়ে গিয়েছে। আর হচ্ছে এখন রান্না বসাবো, আজকে তো শনিবার, নিরামিষ। আর কি রান্না করব এখনও ভেবে উঠতে পারছি না, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা হয়েছে, একটু খিচুড়ি খেতেও ইচ্ছা করছে। খিচুড়িও করতে পারি, ঠিক নাই, দেখি এখন নিচে গিয়ে ওর বাবার কাছে শুনি, হাজব্যান্ডের কাছে শুনি, যদি খিচুড়ি খাওয়াতে মত দেয় তাহলে খিচুড়ি করব, না হলে এক একজনের জন্য এক একটা করতে ইচ্ছা করে না। আর ঠিক আছে, সামনে এসে একটু কথা হয়ে গেল। আর এখন যাই নিচে, রান্নাবান্না সারি। আর ছেলে পরীক্ষা দিতে গিয়েছে, আর একটু পরেই চলে আসবে। তো এই কারণে যাই, গিয়ে তাড়াতাড়ি রান্নাটা সারি, তারপরে আবার দেখা হবে। আর আপনারা আমার সাথে থাকুন আর ব্লগটা এনজয় করুন। তো বন্ধুরা, আজকে যখন এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই জন্য খিচুড়ি খেতে ইচ্ছা করছে, আগেই বললাম। তাও ভাবছিলাম করব কি করব না। তো হাজব্যান্ডও যখন ইচ্ছে প্রকাশ করলো খিচুড়ি খাওয়ার, তো আমি খিচুড়ি বসিয়ে দিলাম। আর মুগ ডাল আর ভোগ চাল দিয়ে খিচুড়ি করব, তো তার জন্য আমি মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন আমি
কড়াইতে মানে প্রেশার কুকারে তেল দিলাম। আমি আজকে প্রেশার কুকারে চটজলদি খিচুড়ি করব, সব দিয়ে আর কি, আলাদা করে কোনো সবজি তরকারি করব না। আর এই যে তেলের মধ্যে পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। তারপরে আমি এটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে এই যে চালটা ধুয়ে রেখেছিলাম, ভোগ চালটা, সেই ভোগ চালটাও দিয়ে দিলাম। আর এই যে মুগ ডালটা যে শুকনো খোলায় ভাজলাম, ভেজে নিয়ে ওটাকে জল দিয়ে ধুয়ে তারপরে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি ঘরে আমার যা যা সবজি ছিল, মিষ্টি কুমড়ো, গাজর, পটল, বরবটি সমস্ত দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আমি এখন একটু হলুদ দিব, দিয়ে তারপরে এই চাল ডাল সবজিকে ভেজে নিব। এইভাবে একবারে খিচুড়ি করলে খেতেও খুব ভালো লাগে, আর প্রেশার কুকারে করলে আমার মনে হয় স্বাদটা আরও বেশি ভালো হয়। তো আমি চাল ডালটা বেশ কিছুক্ষণ কষানোর পর এখন আমি একটু আদা গ্রেট করে দিলাম। আর আদাও বাটিনি, জিরাও বাটিনি, কিচ্ছু বাটিনি, মশলা বাটাবাটির সিনই রাখিনি। আর এই যে কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিলাম আর কি। দিয়ে আবার একটু আমি ভালো করে কষাবো আর কি, এই খিচুড়ির চাল ডাল সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিব। এতে না খুবই ভালো স্বাদ হয়। এই যে মশলা বাটা হলো না, আদা বাটা, জিরা বাটা কিছুই করা হলো না, আদাটাকে গ্রেট করে নিলাম আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর একটু মিষ্টিটা দিব, আমার একটু খিচুড়ি মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে, ঝালও থাকবে মিষ্টিও থাকবে, খুবই ভালো লাগে। আর এই যে এখন আমি জল গরম করে জলটাও দিয়ে দিলাম আর কি। দিয়ে তারপরে এখন আমি ঢাকা দিয়ে দিব, প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে সিটি মেরে নেব। না, ঢাকাটা দেওয়ার আগে আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো আর ঘি সব দিয়ে দিব একবারে, দিয়ে শুধু সিটি মেরে নিব, ব্যাস আমার খিচুড়ি কমপ্লিট। একদম মানে কি বলবো, যেটুকু সবজি কাটতে চাল ডাল ধুতে সময় লেগেছে, কিন্তু রান্না করতে একদমই কম সময় লেগেছে, এই 10 মিনিট মতো সময় লেগেছে। আর এই যে এখন একটু লবণ চিনি সব দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে তো বললামই গরম মশলার গুঁড়া ঘি সবই দিব, দিয়ে সিটি মেরে নিব, ব্যাস। আসলে না আজকে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না খুব মানে আলসি আলসি লাগছে, মনে হচ্ছে এই দিনটাকে ভালো করে উপভোগ করি। রান্নাঘরে একদমই আমার থাকতে ইচ্ছা করছে না আজকে। আর এই কারণেই আজকে আরও এই চটজলদি শর্টকাট রান্নাটা বেছে নিলাম আর কি। আর এই রকম দিনে এই যেরকম খাওয়া দাওয়া খেতেও ভালো লাগে। আর এই যে আমার খিচুড়ি রেডি, একদম ধরে 10 মিনিট আর 5 মিনিট আমার জোগাড় যন্ত্র করতে লেগেছে, ব্যাস। আমি রান্না কিন্তু ছাদ থেকে আসার অনেক পরেই বসিয়েছি, কিন্তু আমার রান্না এখন কমপ্লিট হয়ে গেল। আর এই যে এখন আমি পাঁপড় ভেজে নিচ্ছি। আমি রান্না বসিয়েছি হচ্ছে 1:30টার সময়, আর আমার 2টার মধ্যে রান্না কমপ্লিট। তার মাঝে আবার একটু বন্ধুদের ভিডিওও দেখেছি, সব কিছুই করেছি, একদম পাক্কা আধা ঘন্টার মধ্যে আমার সমস্ত রান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার সহ। আর এই যে বন্ধুরা খাবার নিয়ে নিয়েছি খিচুড়ি, পাঁপড় ভাজা, পটেটো চিপস, চাটনি আর পায়েস, দুর্দান্ত খাওয়া হয়েছে আজকে দুপুরে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।